মাত্র 2 মিনিটের মধ্যে ভ্যানিলা মাক কেক তৈরি করে দেখাবো মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, তাই শেয়ার করছি। আর কেকটা কিন্তু অনেক সফট আর ময়েস্টও হয়েছে। তো এর জন্য 3 টেবিল চামচ ময়দা দিয়েছি, আর ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করা যাবে। তারপর 2 টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম। এরপর হাফ চা চামচেরও অর্ধেক অর্থাৎ 1/4 টিস্পুন বেকিং পাউডার অ্যাড করে উপকরণগুলোকে একটু মিক্সড করে নিতে হবে। তারপর 4 টেবিল চামচ জাল করা ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা গরুর দুধ দিলেও হবে অথবা পাউডার মিল্ক জাল করে সেটা দিলেও হবে। যেহেতু চিনি দিয়েছি তাই স্বাদের ব্যালেন্সের জন্য 1 চিমটি লবণ আর সুন্দর একটা ঘ্রাণের জন্য এলাচ গুঁড়া দিয়েছি হাফ চা চামচেরও অর্ধেক। এলাচ গুঁড়ার পরিবর্তে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। তারপর 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে যেন একটা সুন্দর ঘন ব্যাটার তৈরি হয়। আর তেলের পরিবর্তে আপনারা কিন্তু বাটার ব্যবহার করতে পারেন বা ঘিও ব্যবহার করতে পারেন। এতে করে কিন্তু কেকটা আরও খেতে টেস্টি হবে। তো বাসায় যেগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে আমি সেগুলোই ব্যবহার করলাম। অনেক সময় ভ্যানিলা এসেন্স বাসাতে থাকে না, তাই ভ্যানিলা এসেন্স দেইনি। তো এখন আমি একটু ডিজাইনের জন্য এখানে স্প্রিঙ্কেলস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ড্রাই ফ্রুটসও দিতে পারেন অথবা যে কোনোভাবেই গার্নিশিং করে নিতে পারেন, এটা যার যার ইচ্ছা। আর টুটি ফ্রুটিও কিন্তু দিতে পারেন বা কিশমিশ দিতে পারেন, এতে করে কিন্তু কেকটা খেতে দারুণ হবে। আর যদি বাসায় কিছু না থাকে তাহলে চকলেট একটু গুঁড়ো করে তারপর দিতে পারেন। উপর থেকে চকলেটের ফ্লেভারটাও থাকবে, খেতে ভালো লাগবে। এখন স্প্রিঙ্কেলসের সাথে সমস্ত ব্যাটারটা সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। এখন টিস্যু দিয়ে বাড়তি যেই মিশ্রণগুলো মগের মধ্যে লেগে আছে সেগুলো একটু মুছে দিচ্ছি। এই কেকটা কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলা যায়, একদম জাস্ট 2 মিনিট লাগে। তারপর যাতে কোনো এয়ার বাবল তৈরি না হয় তার জন্য একটা টুথপিক দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এতে করে কোনো এয়ার বাবল থাকলেও সেটা কেকের সাথে মিশে যাবে। আর এয়ার বাবল তৈরি হলেই কিন্তু দেখবেন অনেক সময় কেকের মধ্যে বড় বড় ছিদ্র দেখা যায়, এটা কিন্তু এয়ার বাবলের কারণে। এখন আবার একটু স্প্রিঙ্কেলস নিচ্ছি আর একটু গুঁড়ো করে নিয়েছি উপর থেকে, যেন একটু সুন্দর ডেকোরেশন করা যায় তার জন্য। কেকটা যখন তৈরি হয়ে যাবে তখন এই স্প্রিঙ্কেলসগুলোর কারণে কেকটা ডিজাইনটা সুন্দর হবে দেখতে। এখন মগটাকে একটু ট্যাপ করে নিলাম। আর যেহেতু ওভেনে কেকটা তৈরি করা হবে, তো ওভেন প্রুফ যে কোনো মগের মধ্যেই আপনারা কেক তৈরি করতে পারেন অথবা কাচের কাপের মধ্যে বা মগের মধ্যেও কেক তৈরি করা যাবে। এই তো এখন ওভেনে বসিয়ে দিলাম আর 1.5 থেকে 2 মিনিটের জন্য আমি এটাকে বেক করে নিব। মূলত মাক কেক তৈরি হতে 1.5 মিনিটের মতো সময় লাগে। আমার ওভেনেও কিন্তু এই মাক কেকটা তৈরি হতে 1.5 মিনিটই লেগেছে, কিন্তু অনেকের ওভেনে 2 মিনিটও লাগতে পারে, তাই আমি কিন্তু একটু বাড়িয়ে 2 মিনিটই বলছি। কারণ অনেকে দেখা যাবে 1.5 মিনিট বললে দেখা যাবে যে কেক তৈরি হবে না, তখন কমেন্টে এসে বলবে কই আমাদের তো 1.5 মিনিটে কেক তৈরি হলো না, তার জন্য বাড়িয়ে 2 মিনিট বলছি। এই দেখেন 1.5 মিনিটেই কত সুন্দর মাক কেক তৈরি, আর কেকটা কতটা সুন্দর ফুলেছে। আর এই কেকটা কিন্তু অনেক সফট আর ময়েস্টও হয় খেতে। খুব তাড়াতাড়ি বাসাতে বাচ্চারা বা বড়রা বা যখন আপনাদের ক্ষুধা লাগবে তাড়াতাড়ি করে এইভাবে কেক তৈরি করে ফেলতে পারবেন। আর চটজলদি তৈরি করা যায় বলে আমার কাছে তো সবচাইতে ভালো লাগে। আর গ্যাসের চুলাতেও কেক তৈরি করা যায়, কিন্তু সময় একটু বেশি লাগে। তো এটা একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আশা করছি উপকৃত হবেন। এখন দেখাচ্ছি কেকটা কতটা সফট হলো। এই তো দেখতেই পাচ্ছেন। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর পেজ ফলো করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। একই নামে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ shetus ইউনিভার্স। আজ তাহলে এই পর্যন্তই। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।